সাথী রে তুমি ছাড়া ভালো মুরগি মারবে ঝাড়ি খোকা বাবু। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা দেখব বাঙালি হিরোদের নিজ কণ্ঠে গাওয়া গান। গলি গলি কেষ্টা বলি কেষ্ট কলির কানাই রে, কবে তুই করবি বিয়ে ফিক্স করে আমার টাটকা প্রিয়া মারি রে, ও লেবু চাই টাটকা প্রিয়া মারি। আমরা সাধারণত দেখি হিরোরা অভিনয় করেন, গানে লিপসিং করেন, কিন্তু আপনি কি জানেন এমন অনেক জনপ্রিয় বাঙালি অভিনেতা আছেন যারা নিজেই গেয়েছেন নিজের ছবির গান। অভিনয়ের পাশাপাশি গানেও তাদের প্রতিভা একদম অনবদ্য। আবার কারো কারো কণ্ঠে গান শুনলে পুরাই হিরো আলম মার্কা ফিল পাবেন। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু। তাহলে চলুন দেখে নেই বাঙালি হিরোদের নিজ কণ্ঠে গান। ইন্ট্রো গল্প বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। লিস্টের শুরুতেই রয়েছেন বাংলার মেগাস্টার শাকিব খান। দেখি নানি গান শোনে হেডফোনে। 2011 সালের মনের জ্বালা সিনেমায় আমি চোখ তুলে তাকালেই শিরোনামের এই গানটি গেয়েছেন খান সাহেব। আমি চোখ তুলে তাকালেই সূর্য লুকায় হাতের ইশারাতে। এই সিনেমায় মোট 4টি গান ব্যবহার করা হয়েছিল, যার মধ্যে একটি ছিল শাকিব খানের নিজের কণ্ঠেই। সে তো পাগলামি দিন থেকে রাত আমি আমার কারিশমাতে খাই। এছাড়াও তিনি বিভিন্ন স্টেজ বা ইন্টারভিউতে অনেক সময় খালি গলায় গান গেয়েছেন। তো আপনার কাছে শাকিবের রিয়েল কণ্ঠে গাওয়া গানগুলো কেমন লেগেছে কমেন্টে জানাবেন। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু। এরপরে রয়েছে টলিউডের সুপারস্টার দেব। একটা প্রেমের গান লিখেছি আর তাতে তোর নাম লিখেছি। দেব তার খোকা বাবু সিনেমায় খোকা চালুচি শিরোনামের অসাধারণ একটি গান গেয়েছেন। খোকা চালুচি মালটা পুরো বিষ, মাসির জল করবে মুরগি মারবে ঝাড়ি খোকা বাবু। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই এই গানটি অনেকেই শুনেছেন। খোকা চালুচি মালটা পুরো বিষ, মাসির গল্প মাকে। এছাড়াও তাকে বিভিন্ন স্টেজে গান গাইতে দেখা গেছে। তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো। এরপরে রয়েছেন বাংলাদেশের স্টাইলিস্ট অ্যাক্টর আরিফিন শুভ। অনেক সাধনার পরে আমি পেলাম তো। হ্যাঁ, এই গানটাকে তো আমরা ইমরান এবং ন্যান্সির কণ্ঠে শুনেছি, কিন্তু গানটির আরেকটি ভার্সন গেয়েছিলেন আরিফিন শুভ নিজেই। অনেক সাধনার পরে আমি পেলাম। শুধু এখানে তার প্রতিভা সীমাবদ্ধ নয়, মিশন এক্সট্রিম সিনেমায় তিনি কইরা দেখা শিরোনামের একটি র্যাপ গান গেয়েছেন। সত্যি বলতে তিনি আমার কাছে অত্যন্ত অলরাউন্ডার, কারণ তার গান ও অভিনয় স্কিল সবকিছু আমার কাছে দারুণ লাগে। এরপরে রয়েছেন ওপার বাংলার সুপারস্টার জি। আমি রাখবো হাজার বাজি। জিতের কণ্ঠে তো আমরা অনেক স্টেজ পারফরমেন্স করতে দেখেছি। বলি কেষ্টা বলি কেষ্ট কলির কানাই রে, কবে তুই করবি বিয়ে ফিক্স করেছি জানাই রে। কিন্তু তিনি তার বেশ কয়েকটি সিনেমায় নিজেই প্লেব্যাক করেছেন, তার মধ্যে একটি জনপ্রিয় গান টাটকা প্রিয়া মারি রে। তুই আমার টাটকা প্রিয়া মারি রে, ও লেবু চাই টাটকা প্রিয়া মারি রে। এই অসাধারণ গানটি জিত নিজেই গেয়েছেন, তা আমি বেশ কয়েক বছর আগেই জানতে পারি। আর কারা কারা আজ প্রথম জানলেন কমেন্টে জানান। ও লেবু চাই টাটকা প্রিয়া মারি রে, তুই আমার টাটকা প্রিয়া মিনা রিনা টিনা যতই আসুক না, মা কালী তোর কাছে কেউ পাত্তা। এছাড়াও সুলতান সিনেমার ঈদ মুবারক গানটিও জিত নিজেই গেয়েছেন। আকাশে বাতাসে মাটিতে পানিতে খুশির ঝলক উঠেছে চাঁদ আকাশে ঈদ মুবারক। আকাশে বাতাসে মাটিতে পানিতে খুশির ঝলক, তোমার আমার সবার মুখে হাসি। সব মিলিয়ে অভিনয়ের পাশাপাশি তার কণ্ঠের প্রশংসা করতে হয়। পাশের বাড়ির হিংসুটেরা যতই দেখুক না,
ঝুলিয়ে দেব লঙ্কা লেবু। এরপরে রয়েছে নাটক থেকে সিনেমার অভিনয় জগতের এক অসাধারণ প্রতিভা চঞ্চল চৌধুরী। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক। শুধুমাত্র তাকে অভিনেতা বললে ভুল হবে, অভিনয়ের পাশাপাশি তিনি একজন দক্ষ গায়কও বটে। হাসন রাজার নেশা লাগিল রে গানটি তো আপনারা নিশ্চয়ই চঞ্চল চৌধুরীর কণ্ঠে শুনেছেন। হাসন রাজা প্যারির প্রেমে মজিল, বাঁকা দুই নয়নে নিশাল। এছাড়াও সর্বতমঙ্গল রাধে, বকুল ফুল এই মাস্টারপিস গানগুলো চঞ্চল চৌধুরী নিজেই গেয়েছেন। জল ভরো রাধে ও গোয়ালের ঝি, কলস বকুল ফুল সোনা দিয়া হাত কানে বান্ধাইলি। এরপরে রয়েছেন ডালিউডের উঠতি সুপারস্টার সিয়াম। রাতের সব তারা আছে দিনের গভীরে, তুই কি আমার হবি রে। এই পর্যন্ত সিয়ামের কণ্ঠে আমরা কোনো সিনেমায় গান পাইনি, তবে এ বছরের ঈদে প্রচারিত বিশেষ অনুষ্ঠান ইত্যাদিতে সিয়ামের কণ্ঠে আমরা একটি রোমান্টিক গান পেয়েছি। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় তুমি আমায় ভালোবাসো শিরোনামে এই গানে সিয়ামের সাথে কণ্ঠ দিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। গানটিতে দুজনের কণ্ঠই প্রফেশনাল শিল্পীর মতো মনে হয়েছে। এরপরেই রয়েছেন নাটক থেকে সিনেমায় আসা অ্যাক্টর আফরান নিশো। বুকে চিনচিন করছে হায়, মন তো মায় কাছে চায়। এই বছরের ঈদে মুক্তি পাওয়া নিশুর দাগি সিনেমার টাইটেল গানটি তিনি নিজেই গেয়েছেন। তোমাদের চোখে থাকি, সমাজের চোখে থাকি, যতবার খুশি। এছাড়াও তিনি বিভিন্ন সময় খালি গলায়ও গান গেয়েছেন। যাই হোক, এরপরে সর্বশেষ রয়েছেন প্রয়াত স্বপ্নের নায়ক সালমান শাহ। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু। সালমান শাহের মুভিতে আমরা তার নিজের কণ্ঠে কোনো গান খুঁজে পাইনি, তবে তার একটি অপ্রকাশিত গান ছিল রজনীগন্ধা তুমি যে আমার, যা তিনি নিজেই গিয়েছিলেন। রজনীগন্ধা তুমি যে আমার। কিন্তু দুর্ভাগ্যবশত সিনেমাটি অসমাপ্ত থেকে যাওয়ায় গানটি প্রকাশিত হয়নি, তবে তার কণ্ঠে ইন্টারভিউতে একটি গান রয়েছে, বাবা বলে ছেলের নাম করবে। বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে, শুধু কথা কেউ জানে না আগামী দিনে ঠিকানা। এতদিন আমরা ভেবেছিলাম সালমান শাহ আত্মহত্যা করেছিলেন, তার হত্যার সত্যতা ও খুনিদের তালিকা প্রকাশ পেয়েছে। কারা কারা চান সালমান শাহ হত্যার ফাঁসি হোক কমেন্টে জানান। তো যাই হোক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। বাঙালি হিরোদের মধ্যে কোন হিরোর কণ্ঠের গান আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কথা হবে শীঘ্রই নতুন কোনো ভিডিওতে, তৎক্ষণাৎ সবাই স্ক্রিনে থাকা এই ভিডিওটি দেখতে পারেন। আল্লাহ হাফেজ।